হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের নতুন আর একটা ভিডিওতে। কারণ দুপুরে পাখিদের দানা দেব। এই যে দুটো ওয়াচম্যান, আর এই একটা হচ্ছে বড় ওয়াচম্যান। কালুয়া, লাভ শিগগিরই লাভ। চলো ভিতরে যাওয়া যাক। কালুয়া আমাদের লেবে গেছে। দিয়ে সবার দানাটা দিয়ে দিই। যাদেরকে ভাত আর পেঁপে দিয়েছিলাম সব অলরেডি খেয়ে নিয়েছে। এটা আমাদের বাচ্চাটা। চলো সবার দানাটা আগে রেডি করে নিই। পাখিদের দানা দেওয়ার জন্য নতুন বাটি এনেছি। এই বাটিগুলো বেশ খাবার দিয়ে সুবিধা আছে পাখিদের, মাটির বাটি এগুলো। তো আগে বেশ কয়েকটা পরীক্ষার জন্য এনেছিলাম, এটা ভালো রেজাল্ট পেয়েছি। এই বাটিতে আজকে সবাইকে খাওয়া দেবো। আমাদের ভুক্কার ম্যান খাচ্ছে। তারা নতুন বাটি সাজিয়ে নিয়েছি, সবার দানাটা আগে রেডি করে নিই। তো নতুন বাটিতে খাবার দিয়ে দিয়েছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। দেখা হলো আরেক পরবর্তী একটা ভিডিও।